আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ২৭,০০০ টাকা বাজেট একটা গেমিং পিসি বিল করতে যাচ্ছেন। আসলে এটা স্বপ্নের মতোই। ফ্রি ফায়ার গেম খেলবেন এবং অন্যান্য যে এন্ট্রি লেভেলের গেমগুলো প্লে করবেন। অনেকে ইচ্ছা পোষণ করেছেন, বাজেট একদম নাই। ২৭,০০০ টাকা টেন্ডার অনেক কষ্ট করে গুছিয়েছেন, তাদের জন্য খুব স্পেশাল একটা বিল হবে, স্পেশাল একটা অফার হবে। ২৭,১৫০ টাকা দিয়ে আজকে অফার নিয়ে আসছি, এটা গেমিং প্রসেসর দিয়ে। কথা বাড়াচ্ছি না, তার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের ইউনিভার্স টেকনোলজির ভিডিও যারা দেখেন চলে আসবেন পিসি বিল করার জন্য। আমাদের ইউনিভার্স টেকনোলজির ঠিকানা হচ্ছে যে শপ নাম্বার 416 থেকে 19 লেভেল 4 লিফটেজার সুভাষচন্দ্র আইসিডি ভবন, নীলফামারী, ঢাকা। মঙ্গলবার, সপ্তাহে ছুটির দিন, মঙ্গলবারের যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অথবা কম্পিউটার এক্সিডি অর্ডার করতে হবেন। আর আসতে না পারলে শোরুমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। প্রসিডিওর বলে দিচ্ছি, অনলাইনে পিসির জন্য ২০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে অ্যাডভান্স করে আপনার যে কোনো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর করে গুছিয়ে যে কোনো প্রান্তে বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দেবো আপনার কাছে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে এই ২৭,১৫০ টাকার বিল্ডে AMD Ryzen 5 3400 যে প্রসেসরটা পছন্দ করেছি। অনেকে এই প্রসেসরটা দিয়ে পিসি বিল করতে চান, অনেকের বাজেট থেকে 30-এর নিচে এবং ফিক্সড বাজেট করেছেন ২৭-এর আশেপাশে। তাদের জন্য খুব স্পেশাল একটা প্রসেসর হবে, স্পেশাল বিল হবে। ফ্রি ফায়ার গেম পাগল অনেক বন্ধু আছেন, পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের এন্ট্রি লেভেল অনেক কাজ থাকে, গ্রাফিক্সিয়াল কাজ থেকে, এডিটিংয়ের কাজ থেকে, অফিসিয়াল অনেক কাজ থেকে। অফিসে দেখা যায় যে অফিসের বসরা ইন্টেলের প্রসেসরটাকে খুব বেশি প্রেফারেন্স দিয়ে ইন্টেলের প্রসেসর দিয়ে পিসি বিল করতে চান। সেক্ষেত্রে 30-35 এরকম বাজেট হয়ে যায় পছন্দের একটা প্রসেসর দিয়ে পিসি বিল করতে গেলে। তাদেরকে বলবো আপনি 3400G দিয়ে ট্রাই করেন। আমরা অনেক অফিসে 3400G দিয়ে পিসি বিল করে দিচ্ছি। আপনার যে প্রয়োজনীয় কাজগুলো সবই করতে হবেন এই প্রসেসর দিয়ে পিসি বিল করে, অফিসিয়াল সব কাজ। সো অফিসিয়াল পিসিও হবে, এটা দারুণ পিসি হবে ইনশাল্লাহ। এবং 22 ইঞ্চি মনিটর সাথে যেহেতু আছে, আপনি নিশ্চিন্তে AMD Ryzen 5 3400G দিয়ে পিসি বিল করতে পারেন। আর খুব ভালো একটা প্রাইসিং করেছি, প্রাইসটা সবসময় সবাই পছন্দ করেন এবং পছন্দনীয় প্রাইসই দিয়ে থেকে ৬,৮০০ টাকা আজকে অফারে AMD Ryzen 5 3400G পছন্দ করেছি আপনাদের জন্য। প্রাইস পছন্দ হলে এই প্রসেসর দিয়ে পিসি বিল করতে চলে আসবেন আমাদের শপে। 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে এই প্রসেসরের। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, 34 সাথে খুব ভালো যাবে, ভালো পেয়ার হবে। বায়োস্টারে 520 MS এই মাদারবোর্ডটা আজকে পিসি বিলে রেখেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। ৬,৮০০ বা ৬,৯০০ টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। বায়োস্টারে কমপ্লেন নাই বললেই চলে, প্রচুর মাদারবোর্ড আমরা ইউজারকে দেই। কমপ্লেনের পার্সেন্টেজটা হয়তো 1% বা 2%। এটা কিন্তু খুবই ভালো একটা দিক, যদিও অনেক ইউজাররা বায়োস্টারের খবর জানেনই না বায়োস্টারের মাদারবোর্ড আদৌ ভালো কিনা। তবে আমি বলবো যে যেহেতু অরিজিন তাইওয়ান, অবশ্যই ভালো প্রোডাক্ট হবে। বায়োস্টারের মাদারবোর্ড পিসি বিলে ট্রাই করতে পারেন, বেস্ট প্রোডাক্ট হবে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডের এবং 3400Gর জন্য বেস্ট একটা মাদারবোর্ড হবে। খুব সুন্দর র্যাম দিয়েছি, কিংস প্যাকের 8GB DDR4 32 MHz র্যামটা এই পিসি বিলে রেখেছি। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আগের তুলনায় দাম অনেক কমেছে, 2000 টাকার মধ্যে আপনার এই র্যামটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন এবং সুন্দর একটা রেড হিস্টিং সহ এই র্যামটা আমাদের সে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে, আফটার সেল সাপোর্ট অনেক ভালো পাবেন এবং 2000 টাকার মধ্যে সেরা একটা র্যাম হবে আপনার পিসি বিলের জন্য। বাজেট বাড়াতে চাইনি, এই জন্য এই এনভিমিটা পছন্দ করেছি। যদিও পছন্দ করেছি, খারাপ প্রোডাক্ট পছন্দ করি না, ভালো প্রোডাক্ট পছন্দ করেছি। বিআর ব্র্যান্ডে বিআরের J20 এই মডেলের 256GB এনভিএমি আজকে পিসি বিলে রেখেছি। অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, অফিসিয়াল ডিস্ট্রিবিউটর প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট এবং দামটা নাগালের মধ্যে। 2000 টাকার মধ্যে এই এনভিএমিটা আমাদের ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। 256GB একটা এনভিএমি, তা অফিসিয়াল 2000 টাকার মধ্যে। এটা আসলে স্বপ্নের মতো এবং এই প্রোডাক্টটাই দিচ্ছি, ভালো প্রোডাক্ট দিচ্ছি 2000 টাকার মধ্যে এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এই এনভিএমির। কেউ যদি কাস্টমাইজ করে আপনার পছন্দের যে কোনো ধরনের ব্র্যান্ড বা ক্যাপাসিটির 512 256 এই পিসি বিলের সাথে নিতে চান, সেটা নেওয়ার সুযোগ আছে কাস্টমাইজ করে আলোচনা সাপেক্ষে। সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, বাজেট বিল করেছি। পাওয়ার সাপ্লাই কম্পিউটার কেস আলাদা আলাদা করে রাখিনি, ইনবিল পাওয়ার সাপ্লাই সহ কম্পিউটার কেস দিয়েছি। জাতীয় কেস ভেলোটপের BTM 700 এই মডেলের একটা মাইক্রোস কম্পিউটার কেস এই পিসি রেখেছি। সুন্দর লুকসের একটা ব্ল্যাক কম্পিউটার কেস হবে, সামনে সুন্দর ম্যাচ 3টা ARGB ফ্যান সহ, রিয়েল 200 ওয়াটের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং সাইডে কিন্তু ফুল টেম্পার গ্লাস আছে। সব মিলে গোছানো কম্পিউটার কেস হবে 3200 বা 3250 টাকার মধ্যে। রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেস আমাদের সাথে পেয়ে যাবেন। সুন্দর মনিটর দিয়েছি, নতুন লুকস এই মনিটরটা আবারও আসছে। অ্যাটলাসের 22 ইঞ্চি একটা ফ্ল্যাট মনিটর, LED মনিটর দিয়েছি। ভালো রেজলিউশন মনিটর হবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 5200 বা 300 টাকার মধ্যে 1 বছর ওয়ারেন্টি সহ মনিটর আমাদের সাথে পেয়ে যাবেন। আওলার F3061 অনেকদিন পরে এই কিবোর্ডটা আবার অ্যাভেলেবেল হয়েছে। যারা আওলার এই কিবোর্ডটাকে পছন্দ করেন চলে আসবেন এই কিবোর্ড দিয়ে পিসি বিল করতে আমাদের শপে, অথবা কারো যদি ইন্ডিভিজুয়াল এই কিবোর্ডটা প্রয়োজন হয় সেটাও করতে হবেন। আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। 1000 টাকার মধ্যে এই কিবোর্ডটা আমাদের সাথে পেয়ে যাবেন। বন্ধুরা, 27,150 টাকা অনেক দারুণ একটা বাজেট। অনেকের এই ধরনের বাজেট থাকে, যারা
এই ফ্রি ফায়ার গেম পাগল বন্ধুরা আছেন তারা অনায়াসে এই প্রসেস দিয়ে পিসিবিল করে আপনার পছন্দের গেমটা প্লে করতে পারবেন, অথবা ভিডিওর শুরুতে যেই কাজগুলো করতে হবেন বলে দিয়েছি। এই বাজারের মধ্যে সুন্দর একটা পিসিবিল হবে, গোছানো পিসিবিল হবে ইনশাল্লাহ। আর ভিডিও পছন্দ হলে ভিডিও শুরুতে যেই ঠিকানা সব কিছু ডিটেলস বলে দিয়েছি, চলে আসবেন আমাদের ইউনিভার্সিটি পিসিবিল করার জন্য। আবারও দেখা হয়ে যাবে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।